আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি স্যামসাংয়ের ফ্রিজ নিয়ে কথা বলবো। স্যামসাংয়ের বিভিন্ন ধরনের মডেল রয়েছে, সেগুলো সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। তো তার আগে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমাদের সাথে আছে মিস্টার শাকিল। তো শাকিল ভাই, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে ফ্রিজটা নিয়ে আমরা কথা বলবো, যদি সেই ফ্রিজটা সম্পর্কে আমাদের কিছু বলতেন। হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে স্যামসাং এর RT34 মডেল। এটার আপনার চারটা কালার হয়। আচ্ছা। চারটা কালারের মধ্যে আমাদের ডিসপ্লেতে জায়গা কম, তাই দুইটা কালার করা হয়েছে ডিসপ্লে। একটা হচ্ছে আপনার কফি কালার, আর একটা হচ্ছে সিলভার কালার। আর দুইটা কালার হয়, সেটা হচ্ছে আপনার পার্পল কালার আর ব্ল্যাক কালার। তো আজকে আমি যে কালারটা নিয়ে কথা বলবো, স্যামসাং এর ফ্রিজ মূলত সবই সেম, আপনার শুধু কালার ডিফারেন্স হয় আর সাইজে ছোট বড় হয়। তো আজকে আমি যে কালারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার কফি কালার। আচ্ছা। তো কফি কালারটা হচ্ছে আমাদের ফ্রিজটা হচ্ছে মূলত টুইন কুলিং প্লাস। টুইন কুলিং প্লাসটা আসলে কি? জি, টুইন কুলিং প্লাসটা হচ্ছে যে আপনার ডিপে এবং নরমালে ঠান্ডা হওয়ার জন্য দুইটা কিন্তু আলাদা আলাদা ইভাপোরেটর ইউজ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা কুলিং সিস্টেম ডিপে, এটা আর একটা হচ্ছে নরমালে। এখানেও আপনি দেখতে পাচ্ছেন দুইটা কুলিং সিস্টেম। এখন আপনার প্রশ্ন হতে পারে দুইটা কুলিং সিস্টেম হওয়ার কারণটা কি? হ্যাঁ, এটা সুবিধা কি? দুইটা কুলিং সিস্টেম হওয়ার কারণটা হচ্ছে এটাই যে আপনি যদি কোনো একটা মনোকুলিং রেফ্রিজারেটর ইউজ করেন বা একটা ইভাপোরেটর দিয়ে আপনার ফ্রিজটাকে কন্ট্রোলিং করতেছেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি ডিপে কোনো খাবার রাখছেন, সেটা আপনার ঠান্ডা হতে হয়তো বা 10 মিনিট সময় লাগবে। সেই ক্ষেত্রে আগে আপনার ডিপটা ঠান্ডা হবে, তারপর আস্তে আস্তে আপনার নর্মালটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আমাদের এটা টুইন কুলিং হওয়ার কারণে আপনার যখন ফ্রিজ থেকে লাইন দিয়ে স্টার্ট করবেন, তখন ডিপ নরমাল দুটো একসঙ্গে ঠান্ডা হয়ে যাবে, একসাথে ঠান্ডা হওয়া শুরু করবে। আর মনোকুলিং হয়ে গেলে যতক্ষণ আপনি ডিপটা ঠান্ডা হবে ততক্ষণ নরমালি খাবারটা কিন্তু আপনার নষ্ট হয়ে যেতে পারে। আচ্ছা। তো এখানে আপনি সুবিধাটা পাচ্ছেন যে আপনার খাবারটা নষ্ট হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি আলাদা আলাদা চেম্বারে রাখতে পারতেছেন। প্লাস ডিপের মাছ মাংসের স্মেলটা আপনার নরমাল আসতেছে না, নরমালের মাছ মাংসের স্মেলটা আপনার ডিপে যাচ্ছে না। এই সুবিধাটা আপনি কিন্তু পাচ্ছেন। মানে এখানে দুইটা আলাদা আলাদা পার্টের জন্য দুইটা আলাদা আলাদা কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। জি। তাছাড়া এটা হচ্ছে আমাদের এখানে কিন্তু আরেকটি ইউনিক ফিচার ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে ডিওডোরাইজিং ফিল্টার। আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, ডিওডোরাইজিং ফিল্টার। জি, ডিওডোরাইজিং ফিল্টারটার কাজ হচ্ছে এখানে আপনি রান্না করে বিভিন্ন ধরনের খাবার রাখবেন। অনেক সময় দেখা যাবে আপনি এখানে মাছ রান্না করে রাখছেন, মাংস রান্না করে রাখছেন। অনেক সময় দেখা যায় অনেক কাস্টমারের প্রশ্ন হতে পারে যে আমি ফ্রিজে একটা কাঁঠাল রাখছি, তো আমি এটা একটু পরে বের করে রাখছি, সব খাবারে আমার কাঁঠালের স্মেলটা চলে আসছে। কিন্তু আপনি এখানে মাছ রান্না করে রাখুন বা মাংস রান্না করে রাখুন বা কাঁঠাল রাখুন না কেন, তাতে কোনো সমস্যা হবে না। আমাদের ডিওডোরাইজিং ফিল্টারটার কাজ হচ্ছে এখানে বিভিন্ন ধরনের খাবারের বিভিন্ন স্মেলটাকে একখানে করে যাতে ব্যাড স্মেল হয়ে না যায়, সেজন্য ডিওডোরাইজিং ফিল্টারটা কিন্তু ইউজ করা হয়। আচ্ছা, তার মানে বোঝাতে যাচ্ছেন যে আপনার একটা খাবারের গন্ধ আরেকটাই যাবে না। জি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ইউজ করা আছে। ইনভার্টার টেকনোলজি। জি, ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। ডিজিটাল ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু আমাদের কম্প্রেসারটা কিন্তু আপনি 10 বছর গ্যারান্টি পাচ্ছেন। 10 বছর। জি, ডিজিটাল ইনভার্টারের কাজ হচ্ছে মূলত আপনার কম্প্রেসারের স্পিডটাকে কন্ট্রোল করবে, আর সেই সাথে আপনার কম্প্রেসারের লংজিভিটিটা কিন্তু বাড়াবে। আর সেই সাথে মেইন যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার ইলেকট্রিসিটি সাশ্রয় করবে। আমরা বাজারে একটা ফ্রিজ কিনতে গেলে কিন্তু আমরা ভাবি আসলে এটা ইলেকট্রিসিটিটা কেমন আসবে, আমি আসলে আমার এটা ক্যাপাসিটির মধ্যে কিনা, এই বিষয়টা কিন্তু মাথায় চলে আসে। সেক্ষেত্রে আপনি এই যে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন, কম্প্রেসার লংজিভিটি বেড়ে যাচ্ছে, প্লাস আপনার ইলেকট্রিসিটিটাও কিন্তু সাশ্রয়ী হয়ে যাচ্ছে। জি। আর যদি আমাদের এখানে কিন্তু আগের ফ্রিজগুলোতে আপনার ভিতরে আমি দেখাই আপনাকে, আগের ফ্রিজগুলোতে আপনার এখানে কিন্তু একটা রেগুলেটর সিস্টেম থাকতো। আচ্ছা, হ্যাঁ, রেগুলেটর সিস্টেম টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য। এখানে আপনি পয়েন্ট 1 2 3 4 এভাবে থাকতো, কিন্তু তো আপনি এটা ঘুরে ঘুরে আপনি টেম্পারেচার বাড়াতে পারতেন বা কমাইতে পারবেন। কিন্তু এটা আপনার টিপ, এখানে যদি আপনার রেগুলেটরটা হয় তাহলে কিন্তু আপনি তখন বাড়াতে যাবেন বা কমাইতে যাবেন, তখন কিন্তু আপনাকে মাছ মাংসটা এক সাইড করে সেক্ষেত্রে আপনাকে কিন্তু রেগুলেটরটা বাড়াতে বা কমাইতে একটু সমস্যা হয়। জি, সেক্ষেত্রে আপনার একটু সমস্যাই হয়ে যাচ্ছে। কিন্তু স্যামসাং বর্তমান যেটা করতে সেটা হচ্ছে আপনার সেই ডিজিটাল ডিসপ্লে একটা করে দিয়েছে, যাতে আপনার রেগুলেটরের সমস্যাটা না হয়। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। আপনি যখন এখানে লাইন দিবেন তখন এখানে লাইটিং শো করবে। এইদিকে হচ্ছে আপনার ফ্রিজার পার্ট, এইদিকে হচ্ছে ফ্রিজ পার্ট। তো এইদিকে আপনার -19 ডিগ্রি সেন্টিগ্রেডে চলবে, এইদিকে আপনার 2 ডিগ্রি সেন্টিগ্রেড। এটা হচ্ছে স্বাভাবিক টেম্পারেচার আপনার। এটা অ্যাজ ইউজুয়াল আপনি ইউজ করবেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ভাবতে পারেন যে আমি এটা কন্ট্রোলিং করবো কিভাবে, ওইটাকে তো আমি ঘুরে ঘুরে করতাম। সেক্ষেত্রে আপনি এটা এখানে প্রেস করবেন অতি ইজিলি। এখানে আপনি প্রেস করবেন, এটা প্রেস করা যাবে। প্রেস করলে আপনি ডিপের পার্টটাকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন, আবার এখানে প্রেস করলে আপনি নরমাল পার্টটাকেও আপনি কন্ট্রোল করতে পারতেছেন। তাছাড়া এখানে আরেকটা অপশন দেওয়া আছে, আপনার পাওয়ার কুল এন্ড পাওয়ার ফ্রিজের অপশন দেওয়া আছে। তো পাওয়ার কুল এন্ড পাওয়ার ফ্রিজের অপশনটার কাজ হচ্ছে আপনি যদি
ডিপে অথবা নরমালি কোনো মাছ মাংস অতি দ্রুত ঠান্ডা করতে চান, তাহলে সেটা আপনার 31% দ্রুত ঠান্ডা করবে। আচ্ছা আচ্ছা। এখন আপনার প্রশ্ন হতে পারে কিভাবে ঠান্ডা করবে, আদার্স ব্র্যান্ডে এটা আছে কিনা? না, এটা কিন্তু আদার্স ব্র্যান্ডে নেই, শুধুমাত্র স্যামসাং এ আছে। যে আপনি বাজার থেকে কোনো একটা মাছ বা মাংস নিয়ে আসলেন, এক্সাম্পল ছোট মাছ, এটা ধোয়ার পর দেখা যায় মাছের শরীরে কিন্তু কিছুই থাকে না। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার যে ফ্রিজ, আপনার পাওয়ারফুল এন্ড পাওয়ার ফ্রিজের অপশনটা নাই। এখানে যদি আপনার ওই ফ্রিজেতে 5 মিনিট সময় লাগে, এখানে আপনার 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু এটা অতি দ্রুত ঠান্ডা হবে, একটু ফাস্ট কুলিং করবে। জি, সেই ক্ষেত্রে ডিপের ক্ষেত্রেও যেমন, আপনার নরমালের ক্ষেত্রেও তেমন, একেবারে সেম। এটা কিন্তু একটা ইউনিক ফিচার। তাছাড়া আপনি চাইলে কিন্তু ফ্রিজটাকে আপনি 5 রিমোটে কনভার্ট করে ইউজ করতে পারবেন, কনভার্ট করে চালাতে। এটা আরো ইউনিক ফিচার, যেটা কিন্তু আমরা ভাবি যে আসলে ফ্রিজটা আসলে এইভাবে কন্ট্রোলিং করে ইউজ করা যায়, এটা আমরা অনেকে জানি না। তাই কনভার্টেবল সিস্টেমটা হচ্ছে এমন, মনে করেন যে আপনি আপনার বাসায় একটা ডিপ ফ্রিজ আছে, সেক্ষেত্রে আপনার আর ডিপের কিন্তু প্রয়োজন পড়তেছে না, সেক্ষেত্রে আপনি চাইলে এই ডিপটাকে এখান থেকে আপনি কন্ট্রোলিং করতে পারবেন বা ডিপটাকে আপনি অফ করে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা। আবার দেখা গেল যে আপনার নরমাল চলছে, তখন কিন্তু আপনার শুধু নরমালটা চলতেছে। তো দেখা গেল যে নরমাল অল্প একটু খাবার আছে যেটা আপনি একটা শেলফে কভার করতেছেন, এত বড় ফ্রিজ চলে আপনার ইলেকট্রিসিটি বেশি আসছে, সেই ক্ষেত্রে আপনি চাইলে তখন নরমালটাকে অফ করে রাখতে পারবেন। তখন আপনার প্রশ্ন হতে পারে যে আমি নরমালের খাবারটা কোথায় রাখবো, সেই ক্ষেত্রে আপনি চাইলে এই ডিপটা কিন্তু খালি পড়েছে, তখন আপনি ডিপটাকে অন করে তখন আপনি ডিপটাকে নরমাল করতে পারবেন। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি খাবারটা নরমালে রাখতে পারতেছেন। তার মানে হচ্ছে আপনি চাইলে ফ্রিজটাকে কনভার্ট করে ইউজ করা যাবে, একটা বন্ধ করে আরেকটা চালানো যাবে, এইটাই তো বলতে চাচ্ছেন? জি, এটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার যদি মনে করেন যে আমার ডিপের একেবারেই দরকারই নেই, তাহলে আমি ডিপটাকেও নরমাল হিসেবে ইউজ করতেছি, আবার নরমালটাকেও নরমাল হিসেবে ইউজ করতেছি। টোটাল ফ্রিজ নরমাল হিসেবে ইউজ করা যাবে। আজ ইউজুয়াল আপনার স্যামসাং এর রেফ্রিজারেটর আপনার 68% অবধি কিন্তু এনার্জি সেভ করে। আচ্ছা আচ্ছা। কিন্তু আপনি এখন যখন এভাবে করে ইউজ করবেন, কনভার্ট করে ইউজ করবেন, তখন কিন্তু আপনি 75% অবধি এনার্জি সেভ করবেন। এটা হচ্ছে স্যামসাং এর একটা বড় বেনিফিট, যেটা মার্কেটে আদার্স কোনো ব্র্যান্ড কিন্তু আপনি 75% অবধি এনার্জি সেভ করে না। আচ্ছা আচ্ছা। তো এটা তো আপনাদের নো ফ্রস্ট ফ্রিজ, তো বিদ্যুৎ চলে গেলে আসলে আপনাদের ব্যাকআপটা কিরকম দেয়, যদি সেটা সম্পর্কে বলতেন। একটা ভালো প্রশ্ন করতেন, যেটা আমারও মাথায় ছিল না, আপনি প্রশ্নটা করতেন, ভালো হয়েছে। সেটা হচ্ছে যে আপনার ইলেকট্রিসিটি না থাকলে কিভাবে এটা ব্যাকআপ দিবে, তো এটা নো ফ্রস্ট টাইপের ফ্রিজ। এখন আমরা অনেকেই থাকি যে আমি গ্রামে বাস করি, যেটা ফ্রস্ট টাইপের ফ্রিজ, সেটাতে আপনার ইলেকট্রিসিটি যদি 10 ঘন্টা 12 ঘন্টা না আসে, যে আইসটা হয়, সেই আইসটা কিন্তু আমার মাছ মাংসটাকে ভালো রাখতেছে, ফ্রিজটাকে ব্যাকআপ দিচ্ছে। এটা প্রশ্ন কিন্তু অনেকেরই থেকে থাকে, কিন্তু আমাদের এখানে আইস হবে না, আপনার খাবারটা শক্ত হয়ে থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা র‍্যাক হিসেবেও আপনি ইউজ করতে পারবেন, প্লাস আপনি এটা খুলেও ইউজ করতে পারবেন। এটার নাম হচ্ছে কুল প্যাক। কুল প্যাক, জি। এই কুল প্যাকটাই কিন্তু আপনার ইলেকট্রিসিটি না থাকলে আপনার ফ্রিজটাকে কিন্তু 12 ঘন্টা অবধি ব্যাকআপ দিবে। জি, দেখুন এটা হচ্ছে কুল প্যাক। কুল প্যাক, এটা কিন্তু অনেকটা ওয়েট, এটা লিকুইড জেল দিয়ে তৈরি। জি, এটাই কিন্তু আপনাকে 12 ঘন্টা অবধি ব্যাকআপ দিবে। তাহলে একই হয়ে গেল। আর দেখা গেল আপনি ফ্রস্ট টাইপের ফ্রিজ কিনলেন, এখানে আপনার অনেক সময় আইস হয়, মাছ মাংস বের করার সমস্যা হয়ে যায়, অনেকটা হ্যাসেল করতে হয়। তাছাড়া এখানে আপনাকে আরেকটা বিষয় বলে রাখি, সেই বিষয়টা হচ্ছে যে আপনি ফ্রস্ট টাইপ আর নো ফ্রস্ট টাইপের ফ্রিজের মধ্যে আপনি পার্থক্য করতে চান, তাহলে এখানে দেখা যায় যে আপনার আইস হওয়ার জন্য একটা ইলেকট্রিসিটি খরচ হয়, আবার খাবারটা শক্ত হওয়ার জন্য আরেকটা ইলেকট্রিসিটি খরচ হয়। এই ক্ষেত্রে আপনার দুই দিক দিয়ে কিন্তু আপনার ইলেকট্রিসিটিটা খরচ হচ্ছে বেশি। আর দেখা গেল আপনি যখন আরেকটা এক্সাম্পল দিই আপনাকে, সেটা হচ্ছে আপনি যখন একটা তরকারি রান্না করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মাছ বা মাংস রান্না করতেছেন, সেক্ষেত্রে আপনি ঝোলটা যদি মুখে দেন মাছ বা মাংস, তাহলে আপনি বুঝতে পারবেন যে তরকারিটার স্বাদটা কিরকম হয়ে গেছে। তো আপনি এখানে মাছ বা মাংস রাখলে কিন্তু সেই মাছ বা মাংসের স্বাদ, মেইন স্বাদটা হচ্ছে যে লাল পানিটা পরে, সেটাই হচ্ছে আপনার মেইন স্বাদ। আচ্ছা আচ্ছা। তো সেই ক্ষেত্রে ফ্রস্ট টাইপের ফ্রিজে আপনার আইস যেটা হয়, সেই আইসটা কিন্তু আপনার মাছ মাংসের সেই রসটা কিন্তু শুষে নেয়, আর বাকি যেটা থাকে এখানে সেটা আপনার বলা চলে এটা তো আপনি পুষ্টিগুণ বা খাবারের স্বাদ কোনটাই পাবে না, সেটা থাকলো বাংলায় বলে যেটাকে পেট ভরা আর কি। তার মানে আপনার নো ফ্রস্ট ফ্রিজে খাবারের ন্যূনতম মান কখনো নষ্ট হবে না। জি। তো শাকিল ভাইয়া, এটার প্রাইসটা আসলে কিরকম রাখা হয়েছে? হ্যাঁ, এটার প্রাইসটা আসলে এটা হচ্ছে 321 লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ। তো মডেলটা হচ্ছে RT34, লিটার হচ্ছে আপনার 321 লিটার। এটার প্রাইসটি কিন্তু আপনি যে মার্কেট ভিজিট করে থাকেন প্রাইসের দিক থেকে, স্যামসাং, এলজি বা আদার্স কোনো ব্র্যান্ড, আপনি গ্লোবাল ব্র্যান্ড যদি আপনি ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিন্তু আমাদের কোনো রকম একটা মানে বেশি না। এটা হচ্ছে প্রাইস 67,900 টাকা। জি জি, মাত্র 67,900 টাকায় 321 লিটারের একটা স্যামসাং এর নো ফ্রস্ট ফ্রিজ আপনারা চাইলে পারচেজ করতে পারেন। 3 তাছাড়া আপনি এখানে কিন্তু আরেকটা ফ্যাসিলিটিস পাচ্ছেন, সেটা হচ্ছে যে আমাদের ফ্রিজে কিন্তু একটা এক্সচেঞ্জ অফার চলছে। এক্সচেঞ্জ অফার, সেটা আসলে কি ধরনের অফার?
এক্সচেঞ্জ অফারটা হচ্ছে যে আপনার ফ্রিজটা যদি রানিং থেকে থাকে, অনেক দেখা যায় অনেকের বাসায় ফ্রিজ কিন্তু ছোট হয়ে যায়, এখন বড় ফ্রিজের প্রয়োজন বা ফ্রিজটা ইউজ করে না, সেক্ষেত্রে এটা কিন্তু বাসায় আপনার অযথা পড়ে আছে। আপনি যখন একটা নতুন ফ্রিজ কিনবেন তখন তো ওইটা আর এমনিতে আপনার প্রয়োজন পড়তেছে না, সেক্ষেত্রে আপনি চাইলে ওই ফ্রিজটা দিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারছেন। এক্সচেঞ্জের বাবদ আমাদের কিছু মূল্য ধরা হয়, সেটা ওইখান থেকে মাইনাস হয়ে যাবে। এই 67,900 টাকা থেকে তখন 10,000 ধরা হোক বা 15,000 ধরা হোক আপনার রেফ্রিজারেটরটা এক্সচেঞ্জ বাবদ, সেই টাকাটা এখান থেকে কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি এটা এখন হচ্ছে আপনার আমার বাসায় যদি পুরাতন ফ্রিজ থাকে আমি চাইলে আপনাদের এখানে এক্সচেঞ্জ করতে পারবো। জি আপনি জি ধন্যবাদ। তো শাকিল ভাইয়া ধন্যবাদ আমাদেরকে সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন। আমাদের স্যামসাং স্মার্ট প্লাজা আপনাকে স্বাগতম, পরবর্তীতে আবার আসবেন। আর আপনারা যারা কাস্টমার তাদেরকে বলবো আপনারা স্যামসাং এর প্রোডাক্ট কিনুন, কারণ স্যামসাং অনায়াসে আপনি লং টাইমের জন্য ইউজ করতে পারবেন। স্যামসাং এর একটা স্লোগান আছে, সেটা হচ্ছে যে স্যামসাং কিনলেন তো জিতলেন। ধন্যবাদ। তো এই ছিল আমাদের আজকের ফ্রিজের মডেলের ডিটেলস। তো আপনারা চাইলে ফ্রিজটা পারচেস করতে পারেন। এখানে কিছু অ্যাডভান্স টেকনোলজি কিন্তু আপনারা পেয়ে যাবেন, ডিজিটাল ইনভার্টার, টুইন কুলিং প্লাস, কুল প্যাক, এই টেকনোলজিগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে স্যামসাংয়ের ফ্রিজ অনায়াসে কিন্তু পারচেস করতে পারেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।